এর দাম হবে আপনার 15,500 টাকা। 15,500 টাকা। একটা গাব আছে 1 মাস 20 দিনের মতো। 1 মাস 20 দিন। তো এটার দাম চাবেন কত টাকা? এর দাম চাই ভাই শুধু 12,000 টাকা। 12,000 টাকা। শুধু 12,000। 1,42,000 টাকা আমি দিয়ে দেব। 1,42,000 10টা ছাগল। 10টা ছাগল 1 লক্ষ একবারে। Glory be to Allah. আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। কৃষিটির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অনেকেই ক্রস জাতের ছাগলগুলো খুঁজে থাকেন। তো আপনারা বেশিরভাগই খুঁজে থাকেন যদি ঢাকা, গাজীপুর বা নারায়ণগঞ্জ এদিকে হয়, তাহলে আপনাদের জন্য সুবিধা হয়। কারণ ক্রস জাতের ছাগল দিয়ে খামার করলে আসলে মূলত লাভবান হওয়া যায়। উন্নত ছাগল এটা ব্যয়বহুল, যারা টাকা বেশি আছে যাদের তারা করতে পারে। কিন্তু সাধারণত যদি আপনি ইনকাম করার চিন্তা করেন, অবশ্যই আপনাকে ক্রস জাতের ছাগল লালন পালন করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি খামার, খোলামেলা পরিবেশ। আর এটা হচ্ছে গাজীপুর জেলার গাজীপুর সদরের বুটবাজার থেকে একটু সামনে লেক সিটিতে। তো এখানে মুজিবুর রহমান ভাই উনি ক্রস জাতের ছাগল লালন পালন করেন, পাশাপাশি উনি বিক্রিও করেন। তো উনি অনেক সময় লট আকারে বিক্রি করেন, 8-10টা একসাথে করে একটু কমের মধ্যে দিয়ে দেন। তো আজকে যেটা বললেন যে আজকে একদম পাইকারি রেটে দিয়ে দিবেন। তো চলুন মুজিবুর ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। মুজিবুর ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আজকে চলে আসলাম আপনার খামারটা দেখতে। খুব সুন্দর পরিবেশ, ভালো লাগতেছে। বিকেলবেলা একদম ছাগল পালন দেখতেছিলাম যে এখানে ঘাস খাওয়াচ্ছিলেন। জি জি। বিকেলবেলা কি এখানে ছেড়ে দেন না? প্রতিদিনই অল্প অল্প এখানে করে আর কি। খোলা, এখন তো পুরো মাঠ খালি না। আচ্ছা, আসলে মুজিবুর ভাই কিভাবে ছাগল পালন করাটা উচিত যদি একটু বলতেন। ছাগল পালন করলে প্রথমে আপনার ঘাসের ব্যবস্থা রাখতে হবে, একটু খোলামেলা পরিবেশ থাকলে। পরিবেশ এবং আপনার যদি নিজস্ব জায়গা থাকে তো ঘাসের ব্যবস্থা রাখতে। জায়গাটা কম হলো যদি অল্প পরিমাণে একটা জায়গা থাকে। বিভিন্ন বিদেশি জাতের ঘাস পাওয়া যায়, ঘাসের কাটিং মানে লাগায় যদি মনে করেন আপনি ঘাসের একটা পরিবেশ করতে দিলে আপনি ফার্ম করে আচ্ছা ছেড়ে দিলে জি জি ঘাস খেলো বা আপনি কেটেও খাওয়াতে পারেন। এরকম একটু খোলামেলা থাকলে বাইরে বের করে বেঁধে ফেলতে পারলে মানে খুব ভালো। জি জি। এটা আমার কাছে মনে হচ্ছে যে এটা একটু স্বাস্থ্যকর, ছাগলগুলো একটু নাড়াচাড়া করলো, সুস্থ সবল থাকলো। জি। সবসময় আবদ্ধ অবস্থায় রাখলে তো আসলে আমার নিজের কাছে মনে হয় যে অসুস্থ বোধ করি। কারণ ওইখানে প্রস্রাব পায়খানা সবকিছু মিলে একটু অস্বস্তিকর পরিবেশ থাকে। তো এইভাবে পালন করতে পারলে খুব ভালো এবং খাবার খরচটা কমে যায় যখন ঘাস দেওয়া যায়। আর পাশাপাশি কিন্তু দানাদার অল্প দিচ্ছেনই। জি অল্প, আমরা প্রতিদিনই অল্প অল্প রাত্রে বেলা দানা। আচ্ছা, আপনার এখানে কতগুলো আছে ছাগল? আমার এখানে এখন 10টা প্যাকেজ আমি তৈরি করছি, ঠিক আছে? 10টা। এবং আজকে যদি 10টা পালন করে মাসে কেমন টাকা খরচ হতে পারে? 10টা যদি ঘাস দিয়ে শুধু ঘাস দিয়ে পালন করে তো তার কোনো খরচই নেই না, শুধু ঘাস দিয়ে তার হবে না ভাই, এটা বলে লাভ নেই। আপনি যদি মনে করেন 1,000-2,000 টাকা মানে যথেষ্ট। তার মানে 2,000 টাকা দিয়ে 10টা ছাগল পালন করা সম্ভব? 2,000 টাকা দিয়ে আমি আপনাকে বলি, 2,000 টাকা আমি এমনি বলি নাই, বলছি যে ঘাসের পর্যাপ্ত পরিমাণ থাকলে। হ্যাঁ, ঘাসের যোগান থাকলে টুকটাক মনে করেন ওই কিছু একটু ওষুধ পানি একটু খরচা আছে, হ্যাঁ, তারপরে বিভিন্ন সমস্যা একটু দেখা দেয়, একটু দেখা। আর দানাদার খাবার দিলে সব সময় তো আর দেয় না। আচ্ছা, দানাদার খাবার দিলে 10টা ছাগলে কেমন যেতে পারে মাসে খরচ? দানাদার খাবার দিলে ভাই প্রতি ছাগলে 1500 নিচে পারবেন না, 1,000-1,500 নিচে পারবেন না। আচ্ছা, প্রতি ছাগলে দিয়ে ভাই পালা, আমি মনে করি যে পালাটা খুব টাফ ব্যাপার এবং লাভের মুখ দেখবেন না। অবশ্যই ঘাস রাখতে হবে, মানে ঘাসের পাশাপাশি আমার পরামর্শ। বাকিটা তাদের ইচ্ছা। যদি একজনে বলে যে না ভাই আমি আমার টাকা আছে, আমি ইচ্ছা মধ্যে আমি দানাদার খাওয়াবো, পরে দেখবো যে আসলে দানাদার দিয়ে তেমনটা পোষানো সম্ভব না। আচ্ছা, তো মুজিবুর ভাই আপনি তো বেশিরভাগ সময় লট আকারে বিক্রি করেন, তো এবার কয়টা দিয়ে একটা লট করেছেন? এবারে যে 10টা দিছে ভাই। 10টা না? ছাগলগুলো খুব পাঠা নেই না? সব পাঠি? পাঠারা ওই যে এর আগে প্রতিবেদনের পাঠা সব বিক্রি করে ফেলছিলাম। এখন যে এটা করছি, এখন ওটা ওই পাঠা দিয়ে আমার আগের যে পাঠা ছিল, ঠিক আছে, ওই পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে, কিছু ব্রিডিং করানো আছে না? এবং বাকিগুলা একই গৃহস্থ যে বলে দিছে এইগুলা হিসাবে অল্প দিনে গাভিন আছে, ঠিক আছে। তো এবার তো আপনি বলছিলেন আমাকে যে পাইকারি রেটে দিবেন। পাইকারি বলতে আমি আপনি বলি, কারণ সবসময় তো
ইয়া বলি, ঠিক আছে, যে ভাই এত প্রাইস দেয়, এত প্রাইস, ঠিক আছে। এবার যে প্রাইসটা বলবো একদম রিজনেবল প্রাইস বলে দেবো, পাইকারির মতোই। আচ্ছা, একটা নিল নিলে যা বলবো এইটাই, মানে আসে না যে আবার এক্সট্রা টাকা চাবো যে ভাই লট নিলে এরকম, লটে যে রেটটা রাখবো এটাই রেট রাখবো, ঠিক আছে। আচ্ছা, এবার একটু পাইকারির মধ্যে দিলে তো কি একটু কমে পাইকারি দিবেন? দিলে, হ্যাঁ, অনেকেই চায় যে ভাই আমার 10টা ছাগল একসাথে নিবো, আমার একটু কমার সময় দিলে আমি নিলাম। তো এই হিসাবে যারা নিবে আপনার দুইটা নেক একই দাম, ঠিক আছে। আর যদি 10টাও নেয় এই দামে রাখবো। আচ্ছা, ঠিক আছে, চলেন আপনার ছাগলগুলো একটু দেখে। মুজিবুর ভাই, প্রথমে একটা ছাগল দেখতে পাচ্ছি, খুব সুন্দর। এটা কি জাতের? এটা ভাই তুতাপুরি ক্রসের ভাই। তুতাপুরি ক্রস, অনেক গ্রোথের ছাগল। এবং কয় দাঁতের এটা? এটা মাত্র 2 দাঁত, হ্যাঁ, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার বাচ্চা দিচ্ছে। আচ্ছা, দ্বিতীয়বার প্রেগন্যান্ট আছে অল্প দিনের। কি রকম? মাস প্লাস, 1 মাস প্লাস। তো এটার দাম চাবেন কত টাকা? এটার দাম চাবো ভাই একবারে রিজনেবল প্রাইস, আমি আগেই বলছি, ঠিক আছে। এটার দাম চাবো একবারে 16,000 টাকা। 16,000 টাকা না? কোনো মানে নিতে চাইলে একবার অফারের দাম। আর সবগুলো একসাথে নিলে তো অবশ্যই কমে রাখবেন। একটু কম রাখবো ইনশাআল্লাহ। ঠিক। তো এদিকে ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের? শিরোহী ক্রসের ভাই। এটা শিরোহী ক্রস ছাগল এবং কালারফুল ছাগল। এটা কয় দাঁতের? এটাও আপনার 2 দাঁত ভাঙে, 2 দাঁত 2টা, আবার 4 দাঁত ভাঙছে, নতুন ভাঙছে খালি, ঠিক আছে। আচ্ছা, তো এটা কি গাব আছে? এটা গাব আছে ভাই 1.5 মাসের মতো। 1.5 মাসের মতো। গৃহস্থ ভাই যে ভাই বলেছি ভাই 1.5 মাসের মতো গাব আছে। তো এটার দাম চাবেন কত টাকা? দাম চাও ভাই একবারে আপনার একবারে কোনো দামাদামি করতে পারতেন, ঠিক আছে। এটা আপনি 16,000 টাকা দিয়ে দেবো। 16,000 একবার রিজনেবল প্রাইস। তো মুজিবুর ভাই আরেকটা খুব সুন্দর ছাগল দেখতেছি, এটা কি জাতের? এটা ভাই শিরোহী জাতের ছাগল, কালো। শিরোহী না? জি। এটা কয় দাঁতের? নতুন 6 দাঁত। নতুন 6 দাঁত না? এখন কি গাব আছে এটা? এখন গাব আছে 2 মাসের মতো। 2 মাসের মতো। জি। তো এটার দাম চাবেন কত টাকা? এটার দাম চাও ভাই আপনার একবার রিজনেবল প্রাইস ভাই, আমি বলে দিই আগেই, ঠিক আছে, শর্টকাটে বলে দিলাম, একবারে 15,500 টাকা। 15,500 টাকা। 500 টাকা জি, একবার ফিক্স রেট। আচ্ছা, এটা ফিক্সড কম হবে না ভাই। আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা ভাই শিরোহী ক্রসের। এটাও শিরোহী ক্রস না? কালোর মধ্যে, জি, অনেক বড় ছাগল মাশাআল্লাহ। না, এটা একটু বড় সরই দেখা যাচ্ছে। এটা কয় দাঁতের? এটা আপনার নতুন 6 দাঁত। নতুন 6 দাঁত। জি। এটা কি গাব আছে? এটা গাব আছে আপনার 1 মাস 5 দিনের মতো। 1 মাস 5 দিন। তো এটার দাম চাবেন কত টাকা? এটার দাম চাও ভাই আপনার একবারে, ঠিক আছে, 16,500 টাকা। 16,500। একবার রিজনেবল, কোনো পাইকারি রেট ভেবে দেব না। তারপরে তো আলোচনা করতে পারবে। অল্প সামথিং, বুঝেন না, সম্মাননা আর কি। ভাই আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা ভাই হরিয়ানা ক্রসের। হরিয়ানা ক্রস। এটা কয়? এটা 2 দাঁতের না? জি। এটা কি গাব আছে? এই গাব আছে আপনার 1 মাস 25 দিনের মতো। 1 মাস 25 দিন। জি। আপনার ছাগলগুলো চকচকা একদম, হ্যাঁ ভাই, neat, পরিষ্কার পরিচ্ছন্ন। প্রত্যেকটা ছাগল আমি সবসময় বলে দিই ভ্যাকসিন করানো ছাগল। আচ্ছা, ভ্যাকসিন করা, একদম সুস্থ সবল না? সুস্থ সবল ইনশাআল্লাহ। তো এটার দাম চাবেন কত টাকা? এটার দাম চাবে আপনার একবারে কোনো দামাদামি নাই, ঠিক আছে, 12,500 টাকা। 12,500 করে আমরা পাইকারি রেট আজকে। ভাই আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা ভাই শিরোহী ক্রসের। এটা শিরোহী ক্রস। এটা কয় দাঁতের? এটা আপনার 4 দাঁতের। 4 দাঁতের। জি। এটা কত মাসে গাব আছে? এটা আবার এটা 1 মাস 10 দিনের মতো হবে। আচ্ছা, তো এটার দাম চাবেন কত টাকা? এর দামটা ভাই একবারে কোনো দামাদামি নাই, ঠিক আছে, একবারে 14,000 টাকা। 14,000। একবারে 14। ভাই আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা ভাই যমুনা ক্রস ভাই। যমুনা ক্রস। এটা কয় দাঁতের? এটা ভাই 2 দাঁতের। 2 দাঁতের। জি। এটা কি এখন গাব আছে? এটা একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার গাব আছে আপনার 1.5 মাস প্লাস। আচ্ছা, তো এটার দাম চাবেন কত টাকা? এর দাম চাবে আপনার একদম, ঠিক আছে, কোনো দামাদামি নাই, 13,500 টাকা। 13,500। জি, 13,500 একবার রিজনেবল প্রাইস। ভাই আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের? তুতা ক্রসের ভাই। তুতা ক্রস। এটা কয় দাঁতের? এটা আপনার 2 দাঁতের। 2 দাঁতের। এটা কি এখন গাব আছে? এটা গাব আছে 1 মাস 20 দিনের মতো। 1 মাস 20 দিন। তো এটার দাম চাবেন কত টাকা? এর দাম চাও ভাই শুধু 12,000 টাকা। 12,000 টাকা। শুধু 12,000। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের? ভাই এটা অনেক বড় ছাগল ভাই, এটা হলো আপনার শিরোহী জাতেরই। শিরোহী না? এটা এটা কয় আগে দাঁতের? 2বার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার দুধ আছে সবগুলো, অনেকের দুধ আছে, দুধগুলো দেখেন আসলে, আপনি ক্যামেরার মধ্যে দেখাইলেন, ঠিক আছে। এটা কি এখন গাব আছে? এটা গাব আছে ভাই 1.5 মাসের মতো। 1.5 মাসের মতো। তো এটার দাম চাবেন কত টাকা? এর দাম চাও ভাই আপনার 17,000 টাকা। 17,000। জি, একবারে রিজনেবল প্রাইস আজকে ভাই, যে নিব একবার মনে করে জিতে যাবে ইনশাআল্লাহ। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের? ভাই হরিয়ানা ক্রসের ভাই। হরিয়ানা ক্রস। এটা কয় দাঁতের? অনেক বড় ছাগল। আচ্ছা, এটা কয় দাঁতের ভাই? এটা ভাই নতুন 6 দাঁত। নতুন 6 দাঁত জি। না? এটা গাব আছে ভাই 1.5 মাস প্লাস। 1.5 মাস প্লাস। তো এটার দাম চাবেন কত টাকা? এটার দাম চাও ভাই কোনো ভাই যদি নিতে চায় একবারে রিজনেবল প্রাইস আজকের মতো শেষ ছাগল এটা। এটার দাম হবে আপনার 15,500 টাকা।
15,500। 500 টাকা একবার ফিক্সড। শিওর ভাই, আপনার এখন তো ছাগল দেখলাম সবগুলো ভ্যাকসিন করা বলছেন, তারপরে যেটা যতটুকু গাব আছে বলে দিয়েছেন। আপনি তো অনেক সময় লটে দেন, এবার কি লটে দিবেন? এবারও লোড দেবো। কারণ কয়টা? 10টা? কি যে কোনো ভাই ফার্মের জন্য শর্টকাট নিতে চায়, কোনো জায়গা পাচ্ছে না একসাথে ছাগল, এবং প্রত্যেকটা ছাগলের ভ্যাকসিন করানো অনেক সময় দেখা যায় 2টা ছাগল কিনছে এক জায়গায়, এক ফার্ম থেকে ভ্যাকসিন হলো, একটা 2টা কিনছে দেখা যায় ভ্যাকসিন নেই। আচ্ছা তখন আচ্ছা আবার 2টা জন্য ভ্যাকসিন করতে যায়, আমার সবগুলো সবসময় ভ্যাকসিন করানো থাকে। এবং এই কোনো ভাই যদি একবারে পুরোটা নিতে চায়, ঠিক আছে, 1,42,000 টাকা আমি দিয়ে দেবো। 1,42,000 10টা ছাগল। 10টা ছাগল 1 লক্ষ একবারে মনে করো পাইকারি এইভাবে দিতে পারবো না, কেউ জানা বাংলাদেশে কেউ দিতে পারবো না আমার জানা না, তবে আমি আজকে দিয়ে দিলাম, যে ভাই নেবো ইনশাল্লাহ জিতে যাবো 1,42,000 টাকা দিয়ে দেবো। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।